সর্দি কাশি আসলে বাচ্চাদের হবেই, এটা আপনি শত চেষ্টা করেও বন্ধ রাখতে পারবেন না। মাসে হোক, বছরে হোক বা প্রতি সপ্তাহে হোক বাচ্চাদের এটা লাগবেই। অসাবধানতাবশত যদি বাচ্চা ঠান্ডা কাশি লেগে যায় সেক্ষেত্রে আসলে এটা বাচ্চার দোষ না, কিন্তু সবকিছু সাবধানতা অবলম্বন করার পরেও যদি সর্দি কাশি হয়ে যায় তো সেক্ষেত্রে আপনার কিছু করার নেই, পরিবেশগত কারণে হয়েছে, তো সেখানে আমাদের কোনো হাত নেই। ক্ষেত্রে আপনাকে একটু অপেক্ষা করতে হবে, অথবা বাচ্চা যতদিন পর্যন্ত সুস্থ না হচ্ছে ততদিন পর্যন্ত আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে। তো অনেক সময় দেখা যায় আমরা বাবা মারা খুব অল্পতে অধৈর্য হয়ে যাই, বিশেষ করে বাচ্চার ঠান্ডা কাশি সর্দি জ্বর লাগলে আমরা খুব অস্থির হয়ে পড়ি, কিন্তু এটাতে অস্থির হওয়ার কিছু নেই। আগেই বলেছি এটা পরিবেশগত কারণে হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাকে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। পাশাপাশি শুরুতে মেডিসিন না খাইয়ে আগে ঘরোয়া কিছু পদ্ধতিগুলো অবলম্বন করার চেষ্টা করতে হবে। যদি বাচ্চার বয়স 6 মাসের বেশি হয় সেক্ষেত্রে বাচ্চাকে আদা, লেবু বা তুলসী পাতা রস খাওয়াতে পারেন, অথবা সকালে 1 চামচ মধু হালকা কুসুম গরম পানির সাথে মিশিয়ে সেটাও বাচ্চাকে খাওয়াতে পারেন। এগুলো কিন্তু খুব দ্রুত সর্দি কাশি বা গলার যে সমস্যা, খুসখুসানি যে ভাবটা বা কাশিটা, সেটা খুব দ্রুত কমাতে সাহায্য করে থাকে। আর যেসব বাচ্চার বয়স 6 মাসের নিচে তাদের যেহেতু নিউমোনিয়া বা ব্রঙ্কিওলাইটিসের মতো সমস্যা হওয়ার একটা পসিবিলিটি থেকে যায়, তো সেক্ষেত্রে যে বাচ্চাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তারপর চিকিৎসা বা মেডিসিন খাওয়াতে হবে। কখনোই বাজার থেকে বা ফার্মেসি থেকে আপনি নিজে কিনে বাচ্চাকে মেডিসিন খাওয়াবেন না। পাশাপাশি বাচ্চা যদি বুকের দুধ খায় বাচ্চার মাকে সাবধানে থাকতে হবে, আর মায়ের যদি সর্দি কাশি বা ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে সেটা কিন্তু পরবর্তীতে বাচ্চারও হতে পারে, তাই ক্ষেত্রে বাচ্চার পাশাপাশি বাচ্চার মাকেও সাবধানে থাকতে হবে।